हेलो फ्रेंड्स, वेलकम टू माय न्यू व्लॉग्स। हमें आबार एक नतून भिडियो नहीं चले दुर्गापुर के बाड़ी फिर तो मंडल ब्लॉक एखे काजरा काजरा एनएचएस रोड पास एकदम साइकिल आर हुई देखल आर देखे तो भलो लगल मना हे जान कौ बहरे टूर जा साक्षात्कार तो तुम्हारे संगे शेयर करब जो भलो लागे तुम्हारा अवश्य भिडियो देखो। ये से साइकेलटार संगे एक जतियों पता लागाना आचड़ा बैग आछे बैगर मध्य हम रास्तार जावर जे खावार जिनिसपत्र लागबे जलेर व्यवस्था ताछाड़ा टेंटर व्यवस्था आछे भाईर संगे देखी आलोचना करे कि सब जाना जाए। रास्ता दिए पेरिये जाच्छिलाम तो हठात आमी भारतेर फ्लैग देखे बोले दाड़िये पड़लाम तो देखलाम जे साइकेलटा बोले कोनो दूरे टूरे जाच्छे तुमि। आमार नाम लोकेश विश्वास, आमी कलकातार डानकुनिते थाकि जनाई। तो आमी जाच्छी कोलकाता टू लादाख साइकेले, तो एक मासेर टूर प्लान करेछी। तो आमी एखाने बसेछिलाम रेस्ट करछिलाम देखलाम काकू एसे एसे कथाबार्ता बोलछिलो बोलो यूट्यूबे भिडियो करे तो काकुर चैनलटाके सबाई सबसक्राइब करो देखो भिडियोटा और आमार आमी यूट्यूबे भिडियो करछि आमार यूट्यूबेर नाम होच्छे चैनेले लोकेश विश्वास। तो सबाई सार्च करो देखो भिडियोटा भालो लागबे सबार और भिडियोटा शेयर करो सबाइके जाते सबाई देखते पाय सपोर्ट करो सबाई और काकुर चैनल को सबाई सबसक्राइब कर दिओ। तुम कब बेरिएछो बाड़ी थेके? आमी परशु दिन रात्रि परशु रात्रि तुम्हारे टूरटा कत दिन प्राय एक मास पचिस दिन लेगे जाबे जेते पचिस दिन पचिस दिन लेगे जाबे जेते तो तुम्हें जे रास्ता देखबे तो किस किभाबे जाबे? आमी गूगल मैप देखेछि और बाड़ी थेके किछु देखे प्लान करे एसेछिलाम बाकीटा तो गूगल मैप देखेई जाच्छे। गूगल मैप मोटामुटी रास्ता टूरटा कोथाय कोथाय दिए जाबे? एखान थेके तोमार बिहार जाब यूपी बिहार टोके एदिके दिल्ली दिल्ली थेके मानाली मानाली थेके कारगिल श्रीनगर लादाख हये आबार बाड़ी। तो ओई रात्रे टूर गुलो माने रात्रे थाकार कथा व्यवस्था? थाकार व्यवस्था आमी एक दुई जायगाय आर्मी कैम्प छिलो सेखाने थेकेछि तारपर एखन देखि रास्ताय जदि कोथाओ पेट्रोल पेट्रोल पाइ तो तादेर साथे कथा बोले। आर खावा दावार व्यवस्था गुलो? खावार व्यवस्था किछु निये एसेछिलाम बाड़ी थेके खाबार आर बाकी जा लागबे सेगुलो आमी दोकान थेके किने बा होटेल थेके किने खाच्छि। अच्छा ये एक मास टूरटा तो खर्चा आछे? हाँ खर्चा तो निजस्व खर्चा ना कोनो स्पॉन्सर? स्पॉन्सर कोनो नहीं निजस्व टाका जमिए निजे काज करे जमिए तारपर लादाखे कोन कोन जावर जायगा तोमार घोरार प्रोग्राम आछे? लादाखे प्यांगं लेक आछे खारदुंगला पास आछे कारगिल बॉर्डर आछे एगुलोई जाबो देखो। लादाखे तो खान ठंडा खूब ना? प्रचुर ठंडा ओके আমি রাস্তায় দেখলাম তো দাঁড়িয়ে পড়লাম দেখলাম যে কোথাও হয়তো দূরে টুর মানে এই ধরনের দেখি আর কি। তো আচ্ছা এই যে রাস্তায় যাচ্ছ তো কিছু তো ওষুধ সামগ্রী রাখতে হইব নাকি? আছে জ্বরের ওষুধ আছে প্যারাসিটামল আছে গাঁত হ্যাঁ ওইগুলাই ন্যূনতম করে সাইকেল তো একটা কষ্ট করো মানে পরিশ্রম কারণ আমরা সাইকেল চালিয়েছি একশো ভাই বয়স কত হলো মোটামুটি? আমার উনিশ প্লাস হ্যাঁ খুব ভালো। আচ্ছা আচ্ছা অনেকে দেখেছি নানা রকম উদ্দেশ্য নিয়ে থাকে যে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে যায় আর কি কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে প্রচার আমরা দেখেছি আর কি। সোশ্যাল মিডিয়া প্রচার বলতে আমি ইউটিউবে ভিডিও করছি তো তার জন্য না আমার ইচ্ছে ছিল ঘোরা না না উদ্দেশ্য মানে কোনো একটা যে জনসমাজে একটা প্রচার ছাড়তে যে পরিবেশ দূষণ হচ্ছে সবাই বাইক চালাচ্ছে তো সাইকেলটা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে জনজীবন থেকে সাইকেল চালানো ভালো সাইকেল চালানো ভালো শরীরের পক্ষে ভালো নিজের শরীরও ভালো থাকছে সাইকেল চালালে হ্যাঁ খুবই ভালো জিনিস। পেট্রোলের যা দাম বাড়ছে দিনে দিনে হ্যাঁ পেট্রোলের দাম বাড়ছে যদি কিছু মানুষ যারা আমরা পারি আর কি শারীরিক দিক থেকে সক্ষম সাইকেল চালানো খুব প্রয়োজন ভালো নিজের শরীরের পক্ষে ভালো মানে ইচ্ছা থাকলে সাইকেলে অনেক কিছু অনেক দূর যাওয়া যায়। এই যে দেখছি এটা কি জন্য নিয়ে হয়েছে? এটা এটা আছে পেতে শোয়ার জন্য আমার টেন্ট আছে টেন্টের ভেতরে নিচে পাতলে তো ওকে বলে ওটা ও টেন্ট টেন্টের জন্য এই যে হাওয়া দেওয়ার জন্য পাম্পও দেখা যাচ্ছে আছে ওইটা ওর নিচেটা টেন্ট আছে ওটা ব্যাগে সব খাবার দাবার জামা কাপড় আছে জাতীয় পতাকা
শীতের সামগ্রী নিয়ে হয়েছে? হ্যাঁ, শীতের চাদর আছে, ব্ল্যাঙ্কেট আছে। ইউটিউবার নাকি? ইউটিউবার, ইউটিউবে ভিডিও করছি নতুন চালু করছি। পার্টে 40-50-60 এরকম পারি দিনকে বেরিয়ে যাচ্ছে, মানে 200 কিলোমিটার অনেকটাই চলে যাচ্ছে। পরশুদিন তাও পুরোটা চালাই না আমি, পরশুদিন রাতে 11টা থেকে 5টা। হ্যাঁ, প্রথম দিনটা এনার্জিটা বেশি লাগে, মানে প্রতিদিন মোটামুটি স্ট্রাইক হচ্ছে রাত্রিবেলা। রাত্রির ওই কালকে চালিয়েছি 11টা পর্যন্ত, বিকেল 5টা থেকে 11টা পর্যন্ত স্ট্রাইক হচ্ছে। রাত্রিবেলা কালকে ছিলাম ওই আর্মি ক্যাম্পে ছিলাম, তার আগের দিন আমার বর্তমানে মাসির বাড়ি ওখানে ছিল। আর্মি ক্যাম্প মানে কোথায়? লাদাখ তো তোমাকে ফিরতে মোটামুটি 2 মাসের লেগে যাবে। মানে তোমার পৌঁছানোর প্রোগ্রাম আছে যে 1 মাসের মধ্যে নাকি? 1 মাসের মধ্যে পৌঁছা। রিটার্ন সাইকেলে কি আসবে? রিটার্ন সাইকেল আসবে না, রিটার্ন ওখান থেকে মেলে আসবে। ও, সাইকেল নিয়ে নেবো। ট্রেনে আসবে? ঠিক। আচ্ছা, লাদাখে তো পাহাড়ি এলাকা, আচ্ছা ওইখানে কি সাইকেল সব জায়গায় যায়? মানে সাইকেল যা যায় যে নিয়ে যেতে পারলে যাওয়া যাবে। ও, টানতে একটু কষ্ট হবে। আর কোনো তোমার পার্টনার? একটা লাদাখ যাচ্ছে এর আগে বড় ধরনের কোথাও টুর করিনি। তোমরাও ওকে সাপোর্ট করো যাতে ও মানে সাকসেসফুল হতে পারে। আর তোমাদের আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে, ওর ভিডিওটা দেখবে। আমার ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে ওর লিঙ্কটাও পেয়ে যাবে।